ডকুমেন্টে একই নামের একাধিক বানান থাকলে তা চেঞ্জ করে একরকম করতে হয়। যদি শুধুমাত্র দুরকম বানান থাকে তো সহজেই Ctrl+H করে একটাকে ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের সাহায্যে সঠিক করে নেওয়া যায়। কিন্তু যদি দুরকমের বেশি বানান থাকে তখন কি বারে বারে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করবেন? এর জন্য ব্যবহার করতে হবে ফিল্টার। একই নামের যেসব বানানগুলো একরকম করতে হবে সেগুলি ফিল্টার করে নিন। এবার সঠিক বানানটি কপি করে সবগুলোতে পেস্ট করে দিন। এমনই সব টিপ অ্যান্ড ট্রিক্স জানতে এখনই সাবস্ক্রাইব করুন দি কারসার পয়েন্ট।